and temperature is very tolerable temperature. টেম্পারেচারটা আমার খুব ভালো লাগছে। আমার ধারণা এখন হয়তো এখানে 22 ডিগ্রি সেলসিয়াস থেকে 25 ডিগ্রি সেলসিয়াস হওয়ার সম্ভাবনা রয়েছে, এবং এটা সত্যিকার অর্থেই একটি বিচ উপভোগ করার মতো একটি আবহাওয়া। আপনি দেখুন সেই ব্লু স্কাই এবং পানিগুলি দেখুন, পানিগুলো এই সাইডে এসে দেখেন, এই সাইডে ভালো আসে। পানিগুলো দেখুন ব্লু অ্যান্ড স্কাই ইজ অলসো ব্লু। এবং আমি অবাক হই এই ফিজির সবচেয়ে আমাকে টানে এই কারণে যে আপনি দেখুন এই পাশে সমুদ্র এবং তার ওই পাশে দেখুন পাহাড়। আমার এই সমুদ্রটা ওই পাহাড়ে গিয়ে মিশেছে, অথবা ওই পাহাড়টা এই সমুদ্রে নেমে এসছে। এটা আমাদের অত্যন্ত সুখের, এবং এই কারণেই আমি ফিজিটাকে সবচেয়ে পছন্দ করি। আপনারও আমার ধারণা এই ফিজিকে ভালো না বেশি পারবেন না। আসুন দেখুন। আমরা একেবারে আজকের এই সমুদ্র যাত্রার লাস্ট পর্যায়ে এসে গিয়েছি। সত্যিকার অত্যন্ত সুন্দর, আমার ভালো লেগেছে। আমি এখন সমুদ্রে আমি আর অপেক্ষা করতে পারছি না। আমার ইচ্ছে হচ্ছে আমি এখনই ঝাঁপিয়ে পড়ি সমুদ্রে, কিন্তু রামিও আমাকে বাধা দিচ্ছে যে একটু পরে যান, এখনও অত্যন্ত স্রোত বেশি ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমি আর থাকতে পারছি না, আমাকে এখন ঝাঁপিয়ে পড়তে হবে পানিতে। থ্যাংক ইউ।